আপনি কি ফেসবুক মেসেঞ্জারে এই ধরনের সাউন্ড এফেক্ট ইমোজির ব্যাপারে জানেন? এর জন্য সবার ফার্স্ট আপনাকে ফেসবুক মেসেঞ্জারটিকে ওপেন করতে হবে। এরপর আপনি যাকে এই ধরনের সাউন্ড এফেক্ট ইমোজি সেন্ড করতে চাইছেন তাকে সিলেক্ট করুন। এরপর টেক্সট মেসেজ লেখার পাশে ইমোজ অপশনটিতে ক্লিক করুন। এখান থেকে এই ভলিউম অপশনটিতে ক্লিক করুন। এবার নিচ থেকে উপর দিকে টানুন, তাহলে এখানে কতগুলি ইমোজ দেখতে পাচ্ছেন। আর এই ইমোজের গায়ে যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু সাউন্ড হবে। দেখতে পাচ্ছেন গাইস? ডাইনোসরের আওয়াজ দেখুন। এখান থেকে যেই সাউন্ড এফেক্টের ইমোজগুলি আপনার পছন্দ হচ্ছে সেই ইমোজটি সিলেক্ট করে জাস্ট এই সেন্ড বাটনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু সেন্ড হয়ে যাবে। আপনার যে বন্ধুটিকে আপনি এই সাউন্ড এফেক্ট ইমোজটি সেন্ড করবেন, সে যখন এই ইমোজের উপরে ক্লিক করবে তখন কিন্তু সাউন্ড হবে ঠিক এরকম ভাবে। তাহলে গাইস কিরকম লাগলো এই সাউন্ড এফেক্ট ইমোজির ফিচার্স গুলি? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।